রিসেন্টলি কিছু মেসেজ আসতেছে আমাদের কাছে অথবা কমেন্ট বিভিন্ন ধরনের কমেন্টস আসতেছে যেটা হচ্ছে Ryzen 5 প্রসেসর দিয়ে বাজেটের পিসি বিল্ড করতে। তো আমরা যেটা করেছি Ryzen 5 2400G একটা প্রসেসর ইউজ করেছি, যেটার প্রাইস করতেছি এই ভিডিওতে এক্সক্লুসিভলি 8000 টাকা, 8000 টাকা। এবং পুরো ভিডিও জুড়েই আমরা 450 সিরিজের একটা মাদারবোর্ড ইউজ করবো এই প্যাকেজটাতে, আমাদের এই প্যাকেজটাতে স্পেশালি 450 সিরিজের মাদারবোর্ড, 8GB র্যাম এবং 256GB SSD ইউজ করেছি। ফুল এই প্যাকেজটার সাথে খুব সুন্দর একটা 8GB কেসিংও থাকতেছে, যেটা দুইটা ইনবিল্ট ফ্যান সহ। এই ফুল প্যাকেজটা আমরা প্রাইস করতেছি অনলি 22500 টাকায়। তো বেশি কথা না বলে আমি ফুল প্রোডাক্ট সিলেকশনটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো, পুরো ভিডিওটা সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, পাপ্পু পিকট্রেডি থেকে। এইবারের ভিডিওতে 22500 টাকার এই বিল্ডে আমি প্রথমে যে গর্জিয়াস প্রোডাক্টটা চয়েস করেছি সেটা হচ্ছে AMDর 2400G। এটা 4 কোর এবং 8 থ্রেডের একটা প্রসেসর, ভেগা 11 সিরিজের একটা গ্রাফিক্স ইনবিল্ট আছে এটার মধ্যে। দ্যাটস মিন আপনারা ডেডিকেটেড 2GB পারফরমেন্স আপনি এটা দিয়ে ইজিলি পাবেন, যেটা বিট করতে পারবে। 6 কোর এবং 8 থ্রেড সহ 3.8 থেকে 3.6 থেকে 3.9 পর্যন্ত বুস্ট পর্যন্ত এই প্রসেসরটা আমরা 3 বছরের ওয়ারেন্টি সহ এই ভিডিওতে প্রাইস করতেছি অনলি 8000 টাকা, 8000 টাকা। এই প্রসেসরটার সাথে আমি মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি MSIয়ের B450 সিরিজের অ্যাপ্রো ম্যাক্স এই মাদারবোর্ডটা, যেটা 3 বছর ওয়ারেন্টি থাকে এবং ইনবিল্ট 2টা র্যাম স্লট থাকে, একটা NVMe স্লট থাকে। পোর্ট হিসাবে HDMI পোর্ট আছে, DV পোর্ট আছে, 6টা USB পোর্ট আছে, USB 3 পোর্ট আছে, 2টা সাউন্ড পোর্ট আছে এবং VGA গ্রাফিক্সের যে গ্রাফিক্স কার্ড লাগানোর যে পোর্ট সেটা তো থাকতেই আছে। এই মাদারবোর্ডটা আমরা এই ভিডিওতে প্রাইস করতেছি 7900 টাকা। 7900 টাকার এই মাদারবোর্ডের সাথে আমি যখন আমার SSD সিলেকশনে গেছি এবং আমার বাজেটের দিকে খেয়াল রাখছি, তখন আসলে সত্যি কথা আমাকে কিংসপেকে যেতে হয়েছে এবং একটা SATA SSDতে যাইতে হয়েছে। কী বলবো, এটা খুবই বাজে একটা জিনিস হয়েছে, আমি জানি, আই নো দ্যাট। বলার আগে এই ভিডিওতে এটার প্রাইস করতেছি আমরা অনলি 2000 টাকা। 3 বছর ওয়ারেন্টি থাকে, ডাটা রিড রেট স্পিডটা থাকে হচ্ছে 580 Mbps রিড স্পিড, রাইট স্পিড হলো 480 Mbps। 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টের প্রাইস এসেছে এই ভিডিওতে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। সাথে আমি র্যাম হিসাবে 8GB একটা স্টিক ইউজ করেছি। এখন 8GB স্টিক ইউজ করতে গেলে আমি এখন যতগুলো র্যামের দিকে তাকাচ্ছিলাম মোটামুটি সবগুলোর প্রাইসই 2600-2700 টাকায় চলে যাচ্ছিলো, যেগুলো একটু হিটসিং দেওয়া আছে, যেগুলো একটু দেখতে সুন্দর। সো আমি দেখতে খুবই পচা টাইপের একটা র্যাম নিছি, যেটা হচ্ছে অ্যাডাটা ব্র্যান্ডের, যদিও 3200 মেগাহার্টসের র্যাম। কোনো একটু পচা দেখতে বলতে কোনো কাপড় চোপড় নাই ভাই এটার মধ্যে, কোনো রকম হিটসিং কিচ্ছু নাই। এই র্যামটা ইউজ করতেছি। তবে হিটসিংয়ের জন্য আপনার যে খুব একটা প্রভাব পড়ে এরকম কিন্তু কিছুই না। বাস স্পিড কিন্তু এটা ঠিকই 3200 মেগাহার্টসের, সো টেনশন নেওয়ার কিছু নেই। এটা হচ্ছে অথরাইজড একটা প্রোডাক্ট গ্লোবাল ব্র্যান্ডের, যেটা হচ্ছে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ আসে। এবং এটা যেটা থাকতেছে এই ভিডিওতে এটার প্রাইস আসতেছে অনলি 2200 টাকা। সাথে আমি ক্যাবিনেট হিসেবে যেটা চয়েস করেছি ওভো ব্র্যান্ডের 2টা ইনবিল্ট ফ্যান থাকে এটাতে, 8GB ফ্যান। এটা হচ্ছে ফ্যানের বাতাসটা স্বাভাবিক করার জন্য, যেহেতু AMD একটু গরম হয় আমরা সবাই কম বেশি জানি। এই কেসিংটার এই ভিডিওতে প্রাইস আসতেছে 1600 টাকা। সাথে এটাতে পাওয়ার সাপ্লাই আমরা ইউজ করছি ওভোরই 2 বছর ওয়ারেন্টি সহ, মানে সেম কোম্পানিরই 2 বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটার এই ভিডিওতে প্রাইস আসবে আপনার 900 টাকা। দ্যাটস মিন টোটাল 2500 টাকা। আপনি যদি টোটাল সামারিটা টান দেন একটু বুঝতে পারবেন কষ্ট করে। 2400G যেটার প্রাইস আসতেছে আপনার 8000 টাকা। B450 MSIয়ের মাদারবোর্ড যেটা আছে যেটার প্রাইস আসছে 7900 টাকা। 256GB SATA SSD 2000 টাকা। র্যাম যেটা আছে অ্যাডাটার 2200 টাকা এবং কেসিং পাওয়ার সাপ্লাই মিলিয়ে 2500 টাকা। এই টোটাল ডিসকাউন্টেড প্রাইস হিসেবে 22500 টাকা আসতেছে। আমাদের এই পিসিতে যারাই বাই করতে যাচ্ছেন তারা সবাই অনলাইন অফলাইন সবাই আমাদের এই সুন্দর একটা গিফট যেটা আছে, আমাদের এই গিফটটা বেশ কয়েকদিন ধরে চলতেছে। আমরা 2024-এর শুরুর থেকে এই গিফটটা চালু করতেছি এবং এখনও কন্টিনিউ করতে পারতেছি, জানি না কতদিন করতে পারবো। এটা গিফট হিসেবে পাবেন। এবং এখন পারচেজের ব্যাপারগুলোতে যখন যাবেন আপনারা আমাদের অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। অনলাইনে পারচেজের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সব জায়গায় আমরা অ্যাভেলেবেল আছি। জাস্ট আপনার নক করার দেরি, সো নক করলেই সব কিছু পেয়ে যাবেন আপনি। দ্বিতীয় কথা হচ্ছে অফলাইনে যারা পারচেস করবেন তারা আমাদের 3টা জায়গা থেকে পারচেসটা করতে পারেন, অ্যাট এ টাইম 3টা জায়গা থেকে পারচেসটা করতে পারবেন। প্রথম কথা হচ্ছে আমাদের ডিরেক্ট স্টোর যেটা আছে, যেটা মাল্টিপ্ল্যান সেন্টারের 3 তলায় 351 এবং 358 নম্বর স্টোর,
ওইখান থেকে পারচেস আপনি সরাসরি যেয়ে করতে পারবেন আমাদের সার্ভিস সেন্টার থেকে পারচেস করতে। সার্ভিস সেন্টারটা হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টারেরই লিফটের 10-এ 10th ফ্লোরে 1050 নম্বর স্টোর, পিকচার আইটি সেম নামেই, ওইখান থেকে পারচেস করতে পারবেন। আর পারচেস করতে পারবেন অফিস থেকে, আমাদের যেই অফিস বোর্ডটা যেখান থেকে আমরা ভিডিওটা তৈরি করতেছি সেখান থেকে যদি আপনাকে পারচেস করতে হয় সরাসরি আপনাকে চলে আসতে হবে শৌকত ভবনে, যেটা মাল্টিপ্ল্যান থেকে 3-4টা ভবন সামনের দিকে থাকবে। ওইখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে, শৌকত ভবন দেখাই দিবে। আর না দেখাই দিলে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে নক করলেই আমিও কাউকে পাঠিয়ে দিয়ে রিসিভ করে নিব। আপনারা এখান থেকে বসেও বিলটা করতে পারেন। এই তো টোটাল এই ভিডিওর কথাবার্তা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত আল্লাহ হাফিজ।